हेलो फ्रेंड्स, अस्सलाम वालेकुम। आमी अमृत जोशीमुद्दीन खंदकार, जे कैपिटेक न्यूज चैनल पक्ष से जानाई वेलकाम। आज के वीडियो में आपके साथ शेयर करब हाउ टू यूज डायनामिक क्रिएटिव एड्स इन एडवांस फेसबुक एड्स मैनेजर बांगला ट्यूटोरियल ए विषय नहीं। वीडियो शुरू कर आगे प्रथम चलो चैनल के घुरे तपर आज के वीडियो शुरू करब। एट हमारे यूट्यूब चैनल जे कैपरे टेक्नोलॉजी एखान अपना हाउ टू यूज डायनामिक क्रिएटिव एड्स इन एडवांस फेसबुक एड्स मैनेजर पाशापाशी सोशल मीडिया मार्केटिंग विभिन्न वीडियो ताड़ा अपना गूगल एड्स और डिजिटल मार्केटिंग विभिन्न विषय पर विभिन्न वीडियो अपना एखान देखते पान। अच्छा चलो एखे आज के वीडियो शुरू करी। एन आज के वीडियो मूलत एखे कीसर उपरे आज के वीडियो हे एखे डायनामिक क्रिएटिवर उपरे। तो एखन देखे डायनामिक क्रिएटिवर विषय से प्रथम जी तपर एखान देखा डायनामिक एखे क्रिएटिव अपशन क्या एखान ऑन करारे डायनामिक अपशन एखे क्यों काज करें से टोटल विषयगुल्लो आलोचना करो पशाशी विषयगुल्लो प्रैक्टिकल देखो। तालोले प्रथम जी डायनामिक क्रिएटिव की से विषय प्रथम क्लियर हई। तेल डायनामिक क्रिएटिव की एखे अपशन एखान पढ़ले इजिली बुझते पर सुंदर भाव लेखा तेल क्यों एखे प्रोवाइड क्रिएटिव इलिमेंट सच एज इमेज एंड हेडलाइंस एंड वी विल ऑटोमेटिकली जेनरेट कम्बिनेशन ऑप्टिमाइज फॉर योर ऑडियंस। अच्छा क्या क्यों एखे कि करते अपन क्रिएटिव डायनामिक क्रिएटिव इलिमेंटर जो विषयगुल आगे होते कि देखा अपन इमेज होते अपना भिडियो देखा अपन इमेज अथवा भिडियो जेटाई हूँ से क्षेत्र में देखा अपन इमेज और भिडियोर भेतर इच्छा कर लेना क्यों अपना देखा हेडलैन पशापाशी अपना डिस्क्रिप्शन। तो यह विषयगू देखा अपना इच्छा कर लेने की अपना यूज करते अपना ये देखा अपन एडर अपशने जाए अपना क्यों करते अपना इच्छा कर लेधिक इमेज एकाधिक अपना भिडियोर भेतरे हेडलैन प्राइमरिटिक्स और देखा डिस्क्रिप्शन दिए अपने एडटा के अपना सजाते पे। तो क्षेत्र में जो एखे सजाबें तक से क्षेत्र में विषय क्यों काज करें एखे वेरिएशन मे इनक्लूड डिफरेंट फॉर्मेट और टेम्पलेट बेस्ड ऑन वन और मोर एलिमेंट। जो आपनारा कि करबें अपना विभिन्न वेरिएशन कर अपना एडटा के अपना सजाबें अपना विभिन्न फॉर्मेटे विभिन्न टेम्पलेटर माध्यम। तो अपना एड सजानों पर जो अपना एडटा एखान पब्लिश हो पब्लिश हर पर आपनारा कि करबें अपना ऑडियंसटा एखे विभिन्न फॉर्मेटे विभिन्न स्टाइले अपना एडटा सजालें अपना कि करबें अपना ऑडियंसटा विभिन्न फॉर्मेटे विभिन्न स्टाइले एडटा देखा अपना देखा अपना एकाधिक इमेज और भिडियो जो अपना टेक्स्ट दिए सजालें अपना एडटा अपना टार्गेट ऑडियंसर का विभिन्न समय देखा कि विभिन्न स्टाइले देखा विभिन्न फॉर्मेटे कि करबें अपना ऑडियंस सामने एडटा फेसबुक प्रेजेंट করবে। তো মূলত এইভাবে বিষয়টা কাজ করে। যাই হোক, বিষয়টা আমরা প্র্যাকটিক্যালি দেখলে বিষয়টা আমরা আরো ভালোভাবে ক্লিয়ার হতে পারবো। তো এই বিষয়ে আপনারা যদি আরো জানতে চান ডিটেইলস তাহলে আপনারা লার্ন মোরে ক্লিক করলে আপনারা ডাইনামিক ক্রিয়েটর বিষয়ে আরো ডিটেইলস জানতে পারবেন এই লার্ন মোর থেকে। আচ্ছা, এখন আমাদের এখানে যদি এই ডাইনামিক ক্রিয়েটিভ আমাদের অপশনটা এখানে যদি আমাদের অফ করা আছে, অফ করা থাকার ফলে দেখা গেছে অফ করা থাকলে আর অন করা থাকলে আমাদের দুইটার মধ্যে পার্থক্যটা কি সেটা আমরা প্রথমে ক্লিয়ার হই। তা যদি আপনার অপশনটা অফ করা থাকে, অফ করা থাকলে যখন আমরা কি করি এখন আমরা এড এ যাই। এড যাওয়ার পরে দেখবেন যে এখান থেকে আমরা কি হয় আমাদের এই পেজের নিচে আমাদের অ্যাড সার্ভের ভিতরে যখন এখন আমরা কি করি আমরা যে সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও আমরা এখান থেকে এটা অপশন দেখানোর পরে যখন আমরা নিচ দিকে আসি, আসার পরে দেখবেন যে অ্যাড ক্রিয়েটিভে যাওয়ার পরে আমাদের অপশনটা কিন্তু এরকম চলে আসছে। যে অপশনটা এরকম চলে আসছে, এখানে কি চলে আসছে এরকম, এখানে এই যে ধর এখানে এই যে এরকম চলে আসছে। তাহলে এখন যদি আমরা এখান থেকে কি করি কোনো একটা ইমেজ ভিডিও দেখা দিই তাহলে আমরা কি একটা বেশি দেখাতে পারবো না। কিরকম, আমরা যে অ্যাড এখানে গেলাম, অ্যাড ইমেজে গেলাম, এখন আমরা যে কোনো একটা ধরুন ইমেজ নেই, আমরা যে একটা ইমেজ নিলাম, ডানে ক্লিক করলাম, এই যে আমরা একটা ইমেজ নিলাম, এখন ধরুন যে এই যে ইমেজটা আমরা নিলাম, নেওয়ার পরে ধরুন যে এখন থেকে ইচ্ছা করলে কিন্তু আমি একাধিক ইমেজ এখানে অ্যাড করতে পারবো না। আমার এখানে দেওয়া আছে কি সিঙ্গেল ইমেজের ভিডিও, আমি ইচ্ছা করলে এখান থেকে সিঙ্গেল ইমেজ ভিডিও এখানে দেওয়ার পরে আমি এখান থেকে কিন্তু একাধিক ইমেজ বা ভিডিও এখানে আমি দেখাতে পারতাম না। কেন দেখাতে পারবো না, যেহেতু আমার এখানে কি করা আছে আমার ডাইনামিক ক্রিয়েটিভের অপশনটা এখানে অফ করা আছে। যদি অফ করা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমি অ্যাড অপশনে যাওয়ার পরে এখান থেকে দেখা গেছে আমার সিঙ্গেল ইমেজ অর ভিডিও সিলেক্ট করা থাকলে সেখান থেকে আমি কি এখান থেকে একাধিক আমি ইমেজ দেখাতে পারবো না। আমার দেখাতে হলে কি করতে হবে, এখন আমি ইচ্ছা করলে এটা এডিট করতে পারবো, ইচ্ছা করলে এডিট করতে পারবো, কিন্তু আমি একাধিক এখান থেকে অ্যাড করতে পারবো না। করতে গেলে এখানে আমার এটা কি করতে হবে, এটা রিমুভ করে আবার নতুন করে একটা আলাদা ইমেজ ভিডিও আমি নিতে পারবো, কিন্তু একাধিক ইমেজ বা ভিডিও এখানে আমার এখানে সিরিয়ালে নিতে পারবো না। আর সেটা নিতে গেলে আমার কি করতে হবে, আমাকে এই যে অ্যাডস এর অপশনে যাইতে হবে। যার পরে যদি আমরা এই ডাইনামিক ক্রিয়েটিভ অপশনটা আমরা এখান থেকে অন করে দিই, এটা যদি আমরা এখান থেকে অন করে দিই, অন করে দিলে আমরা এই কাজটা করতে পারবো। তো এটা ক্লিক করার পরে আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব, করার পরে আমাদের কি ডাইনামিক ক্রিয়েটিভ অপশনটা আমাদের এখানে অন হয়ে গেল। তো এখন অন হয়ে যাওয়ার পরে এখন যদি আমাদের অ্যাডে যাই, অ্যাডে যাওয়ার পরে দেখবেন যে এখানে আমরা যদি আমাদের এই যে পেজটা দেখানোর পরে, বিজনেস পেজটা দেখানোর পরে আমরা এখন নিচ দিকে আসি, এই ধরুন সিঙ্গেল ইমেজ আর ভিডিওতে কিন্তু ক্লিক করা আছে, করা আছে। এখন আমরা ইচ্ছা করলে কি করতে পারবো, আমাদের দেখেন অ্যাড ক্রিয়েটিভের অপশনটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়ে গেছে, যেহেতু আমরা কি করছি আমাদের অ্যাড ডাইনামিক ক্রিয়েটিভ অপশন আমরা অন করে দিছি, অন করার পরে দেখা গেছে কি আমাদের অ্যাডের অপশনের ভিতরে কি আসছে, আমাদের এই যে আমাদের অ্যাড ক্রিয়েটিভের অপশনটা এখানে চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা ইচ্ছা করলে কি করতে পারবো, এখান থেকে
আমরা একাধিক ইমেজ বা আমরা একাধিক ভিডিও অথবা আমরা ইচ্ছা করলে স্ল্যাশও ভিডিও তৈরি করে আমরা কি করতে পারবো, আমাদের অ্যাডটা আমরা এখান থেকে সুন্দরভাবে সাজাইতে পারবো। তো সাজাইতে পারবো, এখন আমাদের ফরম্যাট দেওয়া আছে সিঙ্গেল ইমেজের ভিডিও, আমরা ইচ্ছা করলে সিঙ্গেল ইমেজ ভিডিও অথবা ক্যারোসেল আমরা দুইটার যে কোনো একটা দিয়ে আমরা করতে পারি। আমরা সিঙ্গেল ইমেজ অর ভিডিও এটা দিয়ে দেখি, এটা দিয়ে দেখলে আমরা ইচ্ছা করলে ক্যারোসেল দিয়ে আমরা কাজটা দেখতে পারবো। তো সিঙ্গেল ইমেজ ভিডিও ক্যারোসেল এই বিষয়টা কি, এই বিষয়ের উপরে অলরেডি আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, এই যেখানে দেওয়া আছে ইচ্ছা করলে ভিডিওগুলো দেখলে আপনারা এই সিঙ্গেল ইমেজ ভিডিও পাশাপাশি ক্যারোসেলের বিষয়গুলো আপনারা এখান থেকে ক্লিয়ার হতে পারবেন। এখন যাই হোক, এখন তখন এই বিষয়টা আমরা দেখি। তাহলে এখন থেকে আমরা সিঙ্গেল ইমেজ অর ভিডিও দেখা দিলাম, দেখানোর পরে এখন আমরা অ্যাড ক্রিয়েটিভে যাওয়ার পরে এখন থেকে আমরা কি করব, এখান থেকে আমরা একাধিক ইমেজ দিয়ে দেখবো। তারপরে একাধিক ইমেজ দিয়ে করতে পারলে ইচ্ছা করলে আপনি একাধিক ভিডিও দিয়ে করতে পারবেন, আপনার ইমেজ দিয়ে করতে পারলে ভিডিও দিয়ে করতে পারবেন। যাই হোক, আমরা ইমেজ দিয়ে বিষয়টা দেখি, তারপরে ভিডিও দিয়ে বিষয়টা আমরা দেখবো। তাহলে এখন আমরা প্রথমে কি করি, সিলেক্ট ইমেজে ক্লিক করলাম, করার পরে এখানে যদি আপনার এখানে যদি ইমেজ না থাকে তাহলে আপনি ইচ্ছা করলে আপনার কি এখান থেকে ইমেজ আপনার আপলোড করতে পারেন। যদি ইমেজ আপনাদের অপশনে না থাকে তাহলে আপলোড করতে পারেন, অথবা আপনাদের যেখানে ইনস্টাগ্রাম বা আপনাদের পেজের ভিতরে দেখা যাও অ্যাকাউন্টে, মানে যেখানে আপনাদের ইমেজগুলো আছে সেখান থেকে ইমেজ আপনারা ইচ্ছা করলে এখানে দেখাতে পারেন, আপনাদের যে ধরনের ইমেজ দরকার সেই ক্ষেত্রে। তাহলে আমরা অলরেডি গেলাম, যার পরে এখানে ইমেজ না থাকলে অথবা আমরা এই অপশন ছাড়াও ইচ্ছা করলে আমরা ইমেজ আপলোড করতে পারি। তা আপনার এখান থেকে আপনার কম্পিউটার থেকে ইচ্ছা করলে ইমেজ আপনি আপলোড করে দেখাতে পারেন। তাহলে এখান থেকে ধরুন যে কি আমাদের এখানে আমরা প্রোডাক্টের ইমেজটা এখানে দিব, আমাদের সেই প্রোডাক্ট রিলিভেন্ট দেখা গেছে, আমাদের একাধিক ইমেজ যদি থাকে তাহলে ইচ্ছা করলে আমরা সেই ইমেজ থেকে আমরা বিষয় দেখাতে পারি। তাহলে মনে করেন এখন আমি আপলোডে গেলাম, তাহলে এখান থেকে ধরুন যে কি এই ইমেজগুলো আমি ধরেছি কি আমার একই রিলিভেন্ট ইমেজ, আমাদের একটা প্রোডাক্টের আমাদের কি আমরা এদের যে একটা প্রোডাক্টের আমরা এখানে কি করব, আমরা যেহেতু অ্যাড তৈরি করব সেই ক্ষেত্রে একটা প্রোডাক্টের একাধিক ইমেজ থাকতে পারে, সেই একাধিক ইমেজগুলো দিয়ে একাধিক প্রাইমারি টেক্সট হেডলাইন ডিসক্রিপশন দিয়ে কীভাবে দেওয়া যাচ্ছে আমাদের অ্যাড ফরম্যাটটা আমরা সুন্দরভাবে সাজাতে পারি সেই বিষয়গুলো এখানে আমরা দেখতেছি। তাহলে এখন থেকে প্রথমে ধরুন কি আমরা এই ইমেজটা দেখালাম, আমরা এটা ওপেন করি, তাহলে আমাদের ইমেজটা এখানে চলে আসছে। তাহলে অবশ্যই কি আপনাদের ইমেজের সাইজটা আপনারা প্রথমে জেনে নেবেন, ইমেজের সাইজটা কত হবে আপনাদের এখন থেকে আছে 1080x1080 পিক্সেলের আমাদের ইমেজের সাইজটা হতে হবে, পাশাপাশি ভিডিওর সাইজটা আমাদের 1080x1080 আপনাদের ভিডিও বা ইমেজের আপনার সাইজটা হতে হবে, সেই সাইজটা আপনারা পাশাপাশি ভিডিওর ফরম্যাট কি ইমেজের ফরম্যাট কি সেই বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি জেনে নেবেন। তাহলে এখান থেকে আমাদের সাইজ কত, 1080x1080 আমাদের ইমেজের আমরা ইমেজটা এখান থেকে সিলেক্ট করলাম, করার পর আমরা কন্টিনিউতে যাই, যার পরে এখন আমাদের ইমেজটা কিন্তু চলে আসলো। তাহলে এখন আমাদের কি এখন আমাদের ইমেজটা চলে আসছে, এখন আমরা কি করতে পারি, আমরা ইচ্ছা করলে এখান থেকে আমরা আরও ইমেজ কিংবা ইচ্ছা করলে ভিডিও নিতে পারি। এই যে এখানে লেখা আছে ইমেজ ভিডিও অ্যান্ড স্লাইড শো 1 of 10, আমরা ইচ্ছা করলে কি করতে পারি, আমরা ইমেজ ভিডিও এবং স্লাইড শো সর্বোচ্চ আমরা 10টা মতো নিতে পারি, আমরা ইচ্ছা করলে 10টা মতো এখানে ইচ্ছা করলে আমরা ইমেজ বা ভিডিও বা স্লাইড শো নিতে পারবো এখানে। তাহলে আমরা একটা ইমেজ নিলাম, সিলেক্ট ইমেজে গেলাম, যার পরে এখন কি আমাদের সেকেন্ড ইমেজটা আমরা আপলোড করি, আমরা আপলোডে গেলাম, যার পরে ধরুন আমাদের সেকেন্ড ইমেজ আমরা ক্লিক করলাম, ওপেনে ক্লিক করি, তাহলে এখন আমাদের কি আমাদের সেকেন্ড ইমেজটা এখানে চলে আসছে। তাহলে আমরা বলছি কি আমাদের ইমেজের সাইজ করতে হবে 1080x1080 পিক্সেল, তাহলে আমাদের ইমেজটা আমরা সিলেক্ট করলাম, করার পর আমরা কন্টিনিউতে ক্লিক করি, তাহলে আমাদের সেকেন্ড ইমেজটা এখানে চলে আসছে। তারপর এখন কি করবো, আমাদের পরবর্তী আমরা আরেকটা ইমেজ নেই, আমরা সিলেক্ট ইমেজে গেলাম, যার পর সেমভাবে আবার ইমেজ যদি আপনাদের এখানে না থাকে তাহলে আমরা কি বলছি আপলোড করতেছি, আপলোড করার পরে ধরুন আমরা কি করি আমাদের থার্ড ইমেজটা নেই, তাহলে আমরা ইমেজটা সিলেক্ট করলাম, ওপেনে ক্লিক করি, তাহলে এখানে কি আমাদের এখানে ইমেজটা চলে আসছে। আসার পরে ধরুন যে কি এখানে আমরা কি করব, ইমেজটা এখন আমরা এখান থেকে সিলেক্ট করব, তো ইমেজটা আমরা সিলেক্ট করলাম, তাহলে এখান থেকে আমরা দেখে যে ইমেজটা সিলেক্ট হচ্ছে না, তাহলে আমরা ইমেজটা চেঞ্জ করে অন্য একটা ইমেজ নেই, আমরা আবার আপলোডে গেলাম, আমরা ধরুন এই ইমেজটা নেই, আমরা ওপেনে ক্লিক করি, তাহলে ওপেনে ক্লিক করার পরে আমাদের ইমেজটা এখানে চলে আসছে। আসার পরে আমরা সিলেক্ট করলাম, করার পরে কন্টিনিউতে ক্লিক করি, করার পর আমাদের থার্ড ইমেজটা চলে আসছে। তাহলে এখন কি আমাদের এখানে কয়টা ইমেজ চলে আসছে, আমাদের 3টা ইমেজ চলে আসছে। তাহলে এই যে 3টা ইমেজ চলে আসছে এখানে, তাহলে এখন আমরা মনে করি যে আমাদের এই 3টা ইমেজ কি আমরা এখানে যে অ্যাডটা দিব, আমাদের কি এই অ্যাডের জন্য আমরা এখানে কি 3টা ইমেজ সিলেক্ট করলাম, তাহলে আমাদের একটা অ্যাডের জন্য এখানে যে আমরা অ্যাডটা দিব আমাদের সেই একটা প্রোডাক্টের জন্য এখানে কি আমরা 3 টাইপের ইমেজ আমরা এখান থেকে সিলেক্ট করলাম, মানে এখানে দেখা যাচ্ছে কি আমাদের প্রোডাক্ট একটা প্রোডাক্ট এবং সেটার জন্য যে একটা প্রোডাক্টের যে আমাদের একাধিক ইমেজ বা ভিডিও থাকে সেই ক্ষেত্রে কি আমাদের ওই একটা প্রোডাক্টের জন্য আমরা এখানে কি করলাম আমাদের এটার একাধিক যে ইমেজগুলো আছে আমরা সেই এখান থেকে 3টা ইমেজ দেখা দিলাম। তাহলে এখন আমরা কি করতে পারি, আমাদের এই প্রোডাক্টের যে 3টা ইমেজ আছে 3টা ইমেজের জন্য আমরা কি করতে পারি, এখান থেকে আমরা 3 টাইপের আমরা কি প্রাইমারি টেক্সট আমরা হেডলাইন ডিসক্রিপশন লিখতে পারি। তাহলে এখন ধরুন যে আপনারা এখান থেকে এই যে এখান থেকে প্রাইমারি টেক্সট ধরুন আপনারা এখান থেকে ধরুন এটা আমরা কি লিখলাম ধরুন এই যে একটা প্রাইমারি টেক্সট লিখলাম, সেমভাবে ধরুন আপনারা এখান থেকে আমরা কি করি আমরা এখন আমাদের দ্বিতীয় ইমেজের জন্য আরেকটা ধরুন যে কি আমরা প্রাইমারি টেক্সট লিখলাম, সেমভাবে এখন আপনারা কি আপনাদের তৃতীয় ইমেজের জন্য কি করলেন আপনারা আরেকটা প্রাইমারি টেক্সট লিখলেন,
জাস্ট আপনাদের কাজটা বোঝানোর জন্য আমি এইভাবে লিখতেছি। আপনারা অবশ্যই কি আপনারা এখান থেকে আপনারা সুন্দরভাবে আপনারা এখানে প্রাইমারি টেস্ট লিখবেন, আপনারা এখান থেকে প্রাইমারি টেস্টগুলো সুন্দরভাবে লিখবেন। তাহলে আমি এখানে তিনটা প্রাইমারি টেস্ট লিখলাম আমাদের এখানে তিনটা ইমেজের জন্য, যেহেতু আমার একই প্রোডাক্ট জাস্ট খালি এখানে আমাদেরকে ইমেজগুলো ভিন্ন, পাশাপাশি ওই আলাদা আলাদা ইমেজের জন্য আলাদা আলাদা প্রাইমারি টেস্ট লিখলাম। পাশাপাশি কি করতে পারি এখানে আমরা তিনটা ইমেজের জন্য তিনটা প্রাইমারি টেস্ট লিখলাম। সেমভাবে ইচ্ছা করলে আমরা ইচ্ছা করলে কি করতে পারি আমরা তিনটা হেডলাইনও লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা হেডলাইন লিখি, ধরুন এইটা একটা হেডলাইন লিখলাম, আমরা আবার অ্যাডপশনে গেলাম, এটা আমাদের দ্বিতীয় ইমেজের জন্য হেডলাইন। তারপরে আমরা আবার যাই, আমরা এখানে ধরি এটা আমাদের তৃতীয় ইমেজের জন্য আমাদের হেডলাইন লিখলাম। এখন আমরা হেডলাইনের পরে কি লিখবো, আমরা আমাদের তিনটা ইমেজের জন্য আমরা কি করবো, আমরা তিনটা ডিসক্রিপশন লিখবো। তাহলে এখন সেমভাবে এখানে ডিসক্রিপশন ধরুন আমরা কি লিখি, এখানে ধরুন আমরা একটা ডিসক্রিপশন লিখলাম, আমরা আবার অ্যাডপশনে যাই, এখানে আমাদেরকে এটা ধরুন আমাদের দ্বিতীয় ডিসক্রিপশন, দ্বিতীয় ইমেজের ডিসক্রিপশন, এখন এটা ধরুন আমাদেরকে আমাদের তৃতীয় ডিসক্রিপশন। তাহলে এখন আমরা জিনিসটা এখানে কি দেখলাম, এখানে ধরুন আমরা যে লিখলাম কি এখানে আমাদের আমাদের এই যে একটা প্রোডাক্টের যে আমাদের এখানে কি আছে তিনটা ইমেজ আছে, আমরা তিনটা ইমেজের জন্য কি আমরা তিন টাইমের এখানে প্রাইমারি টেস্ট লিখলাম, পাশাপাশি তিন ধরনের হেডলাইন লিখলাম এবং তিন ধরনের আমরা কি ডিসক্রিপশন লিখলাম। তাহলে এই যে বিষয়গুলো আমরা লিখলাম, লেখার পর আমাদের বাকি বিষয়গুলো আমরা সেটিং করে নিই এখন, তারপর আমরা বিষয়টা জানি যে অ্যাকচুয়ালি কীভাবে কাজটা করবে। তাহলে এখন আমাদের পরবর্তী কেস এখানে আমাদের দ্বিতীয়ভাবে আমাদের এখন আমাদের এখানে কি ওয়েবসাইটের অপশন। তাহলে এখন আমরা কি করব, আমাদের এই যে প্রোডাক্টটা আমরা দেখালাম, আমার এখানে যে প্রোডাক্টটা গেলাম এই প্রোডাক্টটা দেখাচ্ছে আমাদের, দেখেছে প্রোডাক্টটা আমাদের কোন ওয়েবসাইটে থেকে দেখাচ্ছে আমার এই প্রোডাক্টটা আমাদের ভিজিটররা পারচেস করতে পারবে, মানে কোথায় থেকে ভিজিটররা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে আমরা সেই লিঙ্কটা এখানে দিব। তো সেই ক্ষেত্রে এখানে ওয়েবসাইটের লিঙ্ক হিসেবে আপনার কোনো দেখাচ্ছে ডিরেক্ট ওয়েবসাইটে থাকলে ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, অথবা আপনাদের যদি কোনো ল্যান্ডিং পেজ থাকে ল্যান্ডিং পেজের লিঙ্ক দিতে পারেন, অথবা দেখাচ্ছে আপনাদের কি আপনাদের ওয়েবসাইটের এখানে লিঙ্ক হিসেবে দেখাচ্ছে আপনারা কি করতে পারেন আপনাদের কোনো প্রোডাক্টের ক্যাটালগের লিঙ্ক দিতে পারেন, অথবা দেখাচ্ছে কি আপনাদের প্রোডাক্টের যে বিজনেস পেজ আছে ইচ্ছা করলে সেই বিজনেস পেজের লিঙ্ক আপনি দিতে পারেন। এক কথা যদি আপনাদের ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আপনারা বলছি ফেসবুক পেজের লিঙ্ক, বিজনেস পেজের লিঙ্ক, বা আপনাদের প্রোডাক্টের ক্যাটালগের লিঙ্ক, বা আপনাদের কোনো ল্যান্ডিং পেজের লিঙ্ক, মানে এমন লিঙ্ক দেবেন যেটা আপনাদের প্রোডাক্ট রিলিভেন্ট লিঙ্ক, এবং সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভিজিটর আপনার সেখান থেকে আপনার এই প্রোডাক্ট বা এই রিলিভেন্ট যতগুলো প্রোডাক্ট আছে সেখান থেকে আপনার ভিজিটররা পারচেস করতে পারে। তো সেই জন্য এখানে একটা লিঙ্ক দিবেন। তাহলে এখান থেকে ধরুন আমি আমার ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিলাম, এখন ওয়েবসাইটের আপনি আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিলে সবচেয়ে বেটার। তাহলে আমি ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন থেকে ধরুন আমার কি পরবর্তী কি ডিসপ্লে লিঙ্ক। তাহলে ডিসপ্লে লিঙ্কটা কি মূলত, তো ডিসপ্লে লিঙ্ক হয়েছে আপনার কি এখানে দেখাচ্ছে আপনি এখানে যে লিঙ্কটা দিবেন এই লিঙ্কটা যদি আপনার এখানে লিঙ্কটা বড় থাকে, যে আপনাকে ল্যান্ডিং পেজের লিঙ্ক দিয়েছেন লিঙ্কটা বড়, তো সেক্ষেত্রে ইচ্ছে করলে আপনি লিঙ্কটা এখানে শর্ট করে ছোট করে দিতে পারেন। তো ছোট করে দিলে আপনার এই লিঙ্কটা কিন্তু আপনার এখানে অ্যাডের মধ্যে শো করবে, আপনার এই লিঙ্কটা কিন্তু আপনার এই যে অ্যাডের মধ্যে শো করবে এই যে এই লিঙ্কটা, এই ডিসপ্লে লিঙ্কটা, ডিসপ্লে লিঙ্কটা আপনার অ্যাডের মধ্যে শো করবে, আর পাশাপাশি আপনার অ্যাকশন বাটনটা এখানে শো করবে, এই যে অ্যাকশন বাটন আর আপনার এখানে ডিসপ্লে লিঙ্কটা এখানে শো করবে। কিন্তু যখন আপনার অ্যাডে ঢোকার পর আপনার কাস্টমাররা দেখাচ্ছে ভিজিটররা আপনার এই অ্যাকশন বাটনে বা আপনার দেখাচ্ছে এই লিঙ্কে ক্লিক করবে, তখন ভিজিটররা কিন্তু ডিরেক্টলি ঢুকবে কোথায়, ভিজিটররা ঢুকবে আপনার এই ওয়েবসাইটের ইউআরএল এ, আপনার এখানে ডিসপ্লে লিঙ্কটা ডিসপ্লে করবে অ্যাকশন বাটনটা এখানে দেখাবে, তখন ভিজিটররা আপনার এখানে এই অ্যাকশন বাটনে বা আপনার ডিসপ্লে লিঙ্কে যেখানে ক্লিক করুক তখন ভিজিটররা কিন্তু সরাসরি ঢুকবে আপনার এই ওয়েবসাইটের ইউআরএল এ। সেই ক্ষেত্রে ওয়েবসাইট ইউআরএল আপনার যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে আপনার ভিজিটররা আপনার অ্যাকশন বাটনে ক্লিক করে ঢুকবে, ঢুকার পরে সেখান থেকে আপনার ভিজিটররা কোনো কিছু পারচেস করবে। তো এই আপনার এখানকার বিষয়টা। তাহলে এখান থেকে ধরুন আপনার ডিসপ্লে লিঙ্ক আপনার এখানে বড় থাকলে লিঙ্কটা ছোট করে দেখাতে পারেন, অথবা সরাসরি এই লিঙ্কটাই ডিসপ্লে লিঙ্ক হিসেবে দেখাতে পারেন। তারপরে এখান থেকে আপনারা কি কল টু অ্যাকশন বাটন, তাহলে কল টু অ্যাকশন বাটনে এখানে আপনারা স্বপ্ন দেখাবেন কখন, যদি আপনার এখানে দেখাচ্ছে আপনার কি করেন আপনার কোনো পারচেস সেলস, মানে আপনার ই কমার্স রিলেটেড কোনো ই কমার্স রিলেটেড কোনো বিজনেস করেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে সেলস পারচেস বা শপিং এর বিষয় হলে আপনার স্বপ্ন বাটন দেখাতে পারেন। কিন্তু আপনার এখান থেকে থাকা যায় এমন কোনো বিষয় আপনার ওয়েবসাইট থেকে ঢুকে আপনার ভিজিটররা কোনো কিছু শিখবে জানবে, তো সেক্ষেত্রে আপনার কি করতে পারেন আপনি ইচ্ছা করে লার্নার বাটন দেখাতে পারেন, অথবা আর এখানে বিভিন্ন ধরনের বাটন অপশন দেওয়া আছে, এগুলো আপনার কোন ক্ষেত্রে ইউজ করবেন, আপনার অ্যাডটা কোন ধরনের, আপনার কোন টাইপের অ্যাড, আপনার এই অ্যাড কী ধরনের কী উদ্দেশ্যে করতেছেন, অ্যাডের ধরন বা আপনার এখন ওয়েবসাইটের ধরন অনুসারে আপনারা কি করবেন ওই রকম আপনার এখান থেকে অ্যাকশন বাটন সেট করবেন, যে আপনার অ্যাডটা কোন ধরনের, এই অ্যাড থেকে মানুষে ক্লিক করে কী বিষয় জানবে কী দেখবে, মানে এটা থেকে মানুষ কী সুবিধা পাবে কোন ধরনের, তার উপরে ভিত্তি করে আপনার এখানে কি করবেন আপনার এখান থেকে কল টু অ্যাকশন বাটন দিবেন। কিন্তু বলছি যদি আপনার এখান থেকে ই কমার্স রেট বা আপনার পার্সেল সেলসের বিষয় সেক্ষেত্রে আপনারা সেক্ষেত্রে আপনারা কী করবেন স্বপ্ন বাটন দেখা দেবেন। আর যাই হোক এই বিষয়গুলো এখান থেকে দেখানোর পরে এখানে দেখানোর পরে এই বিষয়গুলো তো আমরা দেখালাম, তাহলে এখন আমাদের মেন কাজটা কোন জায়গায়, এখানে আমাদের মেন কাজটা কিন্তু আমাদের এই জায়গায়, যেহেতু আমাদের ডাইনামিক ক্রিয়েটিভের বিষয়টা কীভাবে বিষয়টা ক্রিয়েটিভের বিষয়টা, তাহলে সেই ক্ষেত্রে এখানে কীভাবে কাজটা করবে, যখন আমাদের অ্যাডটা এখন রান হয়ে যাবে আমাদের তো অ্যাডের বিষয়গুলো সেটিং করা হয়ে গেল, হওয়ার পরে এখন যদি আমরা অ্যাপটা পাবলিশ করি, তা পাবলিশ করে যখন আমাদের অ্যাডটা রান হবে তখন মূলত কীভাবে কাজটা করবে, আমরা তো কী করলাম আমাদের অ্যাডের যে ডাইনামিক আমাদের ক্রিয়েটিভ অপশনটা অন করে রেখে আমরা একাধিক কী করলাম একাধিক তিনটা ইমেজ দিলাম,
তিনটা ইমেজের পরে তিনটা ইমেজের মধ্যে কি করলাম এখানে আমাদের একটা প্রোডাক্টের জন্য আমরা তিন ধরনের ইমেজ দিলাম পাশাপাশি তিন ধরনের কি করলাম প্রাইমারি টেক্সট দিলাম তিন ধরনের হেডলাইন ডিসক্রিপশন দিলাম তো এখান থেকে আমাদের একটা যখন রান হবে তখন মূলত কিভাবে অডিয়েন্সের সামনে আমাদের একটাকে শো করবে তখন দেখা গেছে কি এখানে আমাদের একটা এখানে বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন স্টাইলে এখানে আমাদের একটা আমাদের ভিজিটরের সামনে কাস্টমারের সামনে শো করবে দেখা গেছে কিভাবে শো করবে দেখা গেছে এক এক সময় এক একভাবে শো করবে এক সময় দেখা গেছে কি এই ইমেজ দিয়ে আমাদের একটা শো করবে পাশাপাশি এই ইমেজ দিয়ে দেখা গেছে এখান থেকে একটা প্রাইমারি টেক্সট হেডলাইন নিয়ে আমাদের একটা শো করবে আবার দেখা গেছে আরেক সময় দেখা গেছে কি আবার এই সেকেন্ড ইমেজটা দিয়ে দেখা গেছে আবার এখান থেকে এই যে হেডলাইন প্রাইমারি টেক্সট ডিসক্রিপশনের বিষয়গুলো নিয়ে আমাদের একটা শো করবে আমাদের কাস্টমারের সামনে আবার দেখা গেছে অন্য সময় দেখা গেছে কি এই ইমেজটার মাধ্যমে দেখা গেছে এই তৃতীয় ইমেজটা দিলাম এই ইমেজের মাধ্যমে দেখা গেছে এখান থেকে কি করবে কি আমাদের এই যে প্রাইমারি টেক্সট হেডলাইন ডিসক্রিপশনের বিষয়গুলো নিয়ে কি করবে আমাদের টার্গেট অডিয়েন্সের সামনে শো করবে মানে মূল কথা হচ্ছে এখানে দেখা গেছে কি আমাদের অ্যাডের যে আমরা এখান থেকে প্রাইমারি টেক্সট হেডলাইন ডিসক্রিপশনগুলো দিলাম আমাদের এখান থেকে বিভিন্ন ইমেজের জন্য সেক্ষেত্রে আমাদের প্রোডাক্ট তো একটাই জাস্ট আমাদের ইমেজের ইগুলো ভিন্ন স্টাইলগুলো ভিন্ন পাশাপাশি এখান থেকে আমরা প্রাইমারি টেক্সট হেডলাইন ডিসক্রিপশন ভিন্ন তাহলে একটা যখন আমাদের টার্গেটেড ভিজিটরের সামনে অডিয়েন্সের সামনে শো করবে সেক্ষেত্রে দেখা গেছে এখানে আমরা যেই তিনটা ফরম্যাট দিলাম তিনটা ইমেজ দিলাম তিনটা প্রাইমারি টেক্সট হেডলাইন ডিসক্রিপশন দিলাম এই তিনটা ওয়েতে দেখা গেছে কি তিনভাবে দেখা গেছে কি আমাদের একটা আমাদের টার্গেট অডিয়েন্সের সামনে বিভিন্ন সময়ে দেখা গেছে কি আমাদের ওই টার্গেট অডিয়েন্সের সামনে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের একটাকে বিভিন্ন ফরম্যাটে শো করবে আমাদের কাস্টমারের সামনে এই হচ্ছে আমাদের এখানকার বিষয়টা এখন এই ইমেজ ছাড়া দেখা গেছে কি এখানে দেখা যাচ্ছে ইচ্ছা করলে আমরা কি করতে পারি আমরা এখান থেকে ইমেজের পরিবর্তে ইচ্ছা করলে ভিডিও ইউজ করতে পারি ইচ্ছা করলে ধরুন আপনার কি করতে পারেন এখানে তিনটা ইমেজ দিলেন ইচ্ছা করলে এখান থেকে কি করতে পারেন আপনার তিনটে ইমেজের পরে ধরুন ইচ্ছা করলে আপনি এখানে ভিডিও দিতে পারেন যেমন তিনটে ইমেজের পরে আমরা ভিডিও দিই তাহলে আমরা সিলেক্ট ভিডিওতে গেলাম তারপর এখান থেকে আপনার ভিডিওটা আপনার আপলোড করে কিংবা আপনার যদি এখানে ভিডিও থাকে ধরেন এই যে একটা ভিডিও আমরা দেখাই দিলাম কন্টিনিউতে যাই তাহলে এখন আমাদের ধরেন যে এখানে আমাদের চার নম্বরে কি চলে আসছে চার নম্বরে চলে আসছে আমাদের ভিডিও তাহলে আমরা চার নম্বরে ভিডিও চলে আসলো এখন আমরা কি করি আবার সিলেক্ট ভিডিওতে যাই এখান থেকে আমরা অন্য আরেকটা ভিডিও ইচ্ছা করলে কি করতে পারবো এখান থেকে আপলোড করে ইচ্ছা করলে সেই ভিডিওটা আমরা ইচ্ছা করলে এখানে দেখাতে পারবো তো এইভাবে ইচ্ছা করলে আমরা কি করতে পারি ইমেজের পাশাপাশি ইচ্ছা করলে আমাদের এখানে একসাথে আমরা ইচ্ছা করলে একসাথে ইমেজ ভিডিও একসাথে দিতে পারি আবার ইচ্ছা করলে কি করতে পারি আমরা ইচ্ছা করলে ক্রিয়েট ভিডিওতে যাই আমরা সিলেক্ট ভিডিওতে যাই ভিডিও দেখালাম ইচ্ছা করলে আমরা স্ক্র্যাচ ভিডিও তৈরি করতে পারি কিভাবে ক্রিয়েট ভিডিওতে গেলাম যার পরে এখানে ধরুন আমরা স্ক্র্যাচ ভিডিও তৈরি করবো এই যে স্ক্র্যাচ ভিডিও তৈরি করতে গেলে এখান থেকে আপনার কিসের উপরে করবেন সেই বিষয়টা এখান থেকে সিলেক্ট করে দেবেন সেই বিষয় সিলেক্ট করে দেবেন ইচ্ছা করলে ওই ধরনের ভিডিও আপনার এখানে একাধিক ইমেজ দিয়ে আপনার ইচ্ছা করলে ওই ধরনের ভিডিও তৈরি করতে পারেন অথবা আপনার এখান থেকে ইমেজ আপলোড করলেন আপলোড করেন ধরুন আমরা এই ইমেজটা আপলোড করলাম তারপরে ধরেন এই ইমেজটা আপলোড করলাম তারপরে ধরেন আবার আপলোডে যাই ধরেন আমরা এই ইমেজটা আপলোড করলাম আমরা এই ইমেজটা আপলোড করলাম তাহলে এখানে আমরা কি এই যে আরেকটা ইমেজ আপলোড করলাম আমরা তিনটা এখানে ইমেজ নিলাম ইচ্ছা করলে ধরুন আমরা আরেকটা ইমেজ নিলাম তাহলে চারটা ইমেজ নিয়ে আমরা কি করি এখানে একটা স্ক্র্যাচ শো আমরা কি ভিডিও তৈরি করবো তাহলে এটা ধরুন আপনারা সিলেক্ট করার পরে আপনার কোন ফরম্যাটে করবেন স্কোয়ারে করবেন না ভার্টিক্যালে করবেন তো সেই ফরম্যাটটা এখান থেকে দেখাই দিতে হবে কোন ফরম্যাটে করবেন ধরুন এখান থেকে আমরা দেখালাম যে এখান থেকে ধরুন আমরা এখান থেকে এটা দেখালাম অথবা ধরুন আমরা এটা দেখালাম ধরুন এটা দেখা দিলাম তাহলে আমরা এডিটে যাই এডিট যাওয়ার ইচ্ছা করে কি করতে পারবেন আপনি এখান থেকে বিভিন্নভাবে এডিটও করতে পারবেন এই যে এখান থেকে এডিট করার অপশন দেওয়া আছে ইচ্ছা করলে আপনি এখান থেকে কীভাবে বিষয়গুলো সেট করবেন সেই বিষয়গুলো চাইলে এখান থেকে সেট করতে পারেন তো সেট করার পর এখান থেকে লাস্টে কি ধরেন আপনি এখান থেকে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করলে আপনার এখানে কী হবে একটা স্ল্যাশ শো ভিডিও তৈরি হয়ে যাবে তাহলে একটা স্ল্যাশ শো ভিডিও তৈরি হয়ে যাচ্ছে সময় নিচ্ছে একটু টেক বিটুইন 30 সেকেন্ড অ্যান্ড 2 মিনিট 30 সেকেন্ড থেকে 2 মিনিটের ভিতরে ভিডিওটা তৈরি করবে এই যে এখন টাইমটা ওরা বলে দিছে বাস আমাদের প্রায় শেষ পর্যায়ে চলে আসছে তাহলে আমরা কি একটা স্ল্যাশ ভিডিও তৈরি করার বিষয়টা এখান থেকে বাস এখান থেকে আসু তাহলে এই যে ক্রিয়েট ভিডিও থেকে আমরা কি দেখছি বিষয়টা আমরা এখান থেকে একটা স্ল্যাশ ভিডিও আমরা তৈরি করতে পারি আমাদের ইমেজের মাধ্যমে তাহলে আপনি ইমেজ আপলোড করে অথবা এখান থেকে আপনারা এখান থেকে একাধিক ইমেজ নিয়ে ইচ্ছা করলে আপনার 2 থেকে 15টা পর্যন্ত আপনার ইচ্ছা করলে ইমেজ নিয়ে আপনার ইচ্ছা করলে এখান থেকে কি করতে পারেন একটা স্ল্যাশ শো ভিডিও তৈরি করে সেই স্ল্যাশ শো ভিডিওটা ইচ্ছা করলে আপনার এখানে ইচ্ছা করে দেখাতে পারেন তাহলে স্ল্যাশ শো ভিডিওটা আমরা যেটা তৈরি করলাম আমাদের এই ধরনের স্ল্যাশ শো ভিডিওটা এখানে চলে আসছে তাহলে স্ল্যাশ শো ভিডিওটা চলে আসলো এখানে তাহলে আমরা ইচ্ছা করলে স্ল্যাশ শো ভিডিও এখানে আমাদের ইমেজের মধ্যে ইচ্ছা করলে আমরা স্ল্যাশ শো ভিডিও দিতে পারি তো স্ল্যাশ শো ভিডিও অথবা দেখা আমাদের সিলেক্ট ভিডিও থেকে বলছে কি এই যে আমাদের যে ভিডিও আছে আমরা কন্টিনিউতে ক্লিক করে ইচ্ছা করলে যে ভিডিওটা এখানে দেখাতে পারি
তাহলে আমরা নিচে আসি, এই ধরুন আমাদের ভিডিওটা চলে আসছে, তাহলে ইচ্ছা করলে এখান থেকে আমরা কি স্ল্যাশ ভিডিও ইমেজ পাশাপাশি আমাদের এই যে আলাদা ভিডিও থাকলে সেই ভিডিও এইভাবে ইচ্ছা করলে আমরা একসাথে দেখাতে পারি, অথবা ইচ্ছা করলে আপনার শুধু যদি আপনি ইচ্ছা করলে শুধু খেলে ভিডিও দেখাতে পারেন, আপনি চান যে শুধু ইমেজ দেখাবেন আপনার এখান থেকে সর্বোচ্চ 10-15 ইমেজের মাধ্যমে দেখাতে পারেন, অথবা দেখছেন আপনি শুধু ভিডিও দেখান আপনি ইচ্ছা করলে এখানে 10টা ভিডিও দেখাতে পারেন, আপনি ইচ্ছা করলে 10টা স্ল্যাশ ভিডিও তৈরি করে দেখাতে পারেন, অথবা আপনি ইচ্ছা করলে একসাথে আপনার এখানে যদি 3টা ইমেজ কিংবা আপনার 4টা ইমেজ দিলেন, তারপর আপনার এখানে স্ল্যাশ ভিডিও দিলেন আপনার ভিডিও দিলেন, ইচ্ছা করলে একসাথে আপনারা ইমেজ ভিডিও করতে পারেন, ইচ্ছা করলে আলাদা আলাদা ইমেজ ভিডিও দিও, ইচ্ছা করলে আপনারা এখান থেকে এই বিষয়টা আপনার কাছে সাজাইতে পারেন, তো সাজাইতে পারেন সর্বোচ্চ 10টা দেওয়া যায়। দেওয়ার পরে এখান থেকে পরে কি ধরুন আপনার প্রাইমারিটিস আপনি করা দিতে পারবেন, আপনার সর্বোচ্চ 5টা দিতে পারবেন, এই যে 5টার বিষয়ে দেওয়ার কিন্তু অপশন নাই, আর কিন্তু নেই অপশন, তাহলে সর্বোচ্চ প্রাইমারিটিস 5টা দিতে পারবেন, ইচ্ছা করলে আপনারা এখান থেকে কি করতে পারবেন হেডলাইনও 5টা দিতে পারবেন, হেডলাইনও সর্বোচ্চ 5টা দিতে পারবেন, সেমভাবে আপনার ডিসক্রিপশনও দিতে পারবেন কটা 5টা, তাহলে 5টার বেশি এখানে ডিসক্রিপশন দেওয়ার অপশন নাই, তাহলে আপনারা ইমেজ দিতে পারবেন ইমেজ বা ভিডিও দিতে পারবেন কয়টা সর্বোচ্চ 10টা, আর আপনারা এখানে দিতে পারবেন আপনার হেডলাইন আপনার এখান থেকে দেখা গেছে এই প্রাইমারি টেক্সট পাশাপাশি ডিসক্রিপশন দিতে পারবেন কয়টা আপনার 5টা পর্যন্ত সর্বোচ্চ, তাহলে আপনারা এইভাবে ইচ্ছা করে দিয়ে আপনারা কি করতে পারবেন আপনার এই অ্যাডের যে আপনার এখান থেকে ডাইনামিক ক্রিয়েটিভের অ্যাডের যে ফরম্যাটের বিষয়গুলো এইভাবে আপনারা নিজের মতো করে এখান থেকে আপনার ইমেজ ভিডিওতে সাজাতে পারেন আপনাদের অ্যাডের জন্য, তো সাজাইলে দেখা গেছে এখানে কি বলছি আপনারা যখন সাজাবেন তো সেক্ষেত্রে আপনার এখান থেকে বিষয়টা কীভাবে কাজ করবে, এখানে সাজানোর পর আপনার এখানে যতগুলো ইমেজ যতগুলো প্রাইমারি টেক্সট আপনার হেডলাইন আপনার ডিসক্রিপশনতে সাজাইলেন এই ক্ষেত্রে সমস্ত বিষয়গুলো দেখা গেছে কি আপনারা বিভিন্ন ফরম্যাটে সাজাইলেন, তো সমস্ত ফরম্যাটটা বিভিন্ন স্টাইলটা দেখা গেছে কি আপনাদের অ্যাডটা দেখা গেছে আপনাদের টার্গেট অডিয়েন্সের সামনে ফেসবুক কি করবে বিভিন্ন সময়ে বিভিন্ন স্টাইলে বিভিন্ন ফরম্যাটে আপনাদের অডিয়েন্সের সামনে আপনাদের কাস্টমারের সামনে অ্যাডটা ফেসবুক কি করবে শো করাবে, তো এইভাবে মূলত এখানে বিষয়গুলো আমাদের ডাইনামিক ক্রিয়েটিভের বিষয়টা মূলত এইভাবে এখানে আমাদের কাজ করে, এইস আমাদের এখানকার টোটাল বিষয়গুলো মূলত আমাদের আজকের ভিডিওর। ডিয়ার ফ্রেন্ডস, আমার আজকের হাউ টু ইউজ ডাইনামিক ক্রিয়েটিভ অ্যাডস ইন অ্যাডভান্স ফেসবুক অ্যাডস ম্যানেজার বাংলা টিউটোরিয়াল, এই ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে আপনারা কিছু শিখে থাকেন বা উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার এই জেকে আপডেট টেকনোলজি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। থ্যাংকস এভরিবডি।